আসসালামু আলাইকুম বাড়িশুরি চ্যানেল বিসি থেকে আমি মামুন আপনাদেরকে মিরপুর পাখির হাট থেকে স্বাগতম। 8 সেপ্টেম্বর 2023 সালের আজকের পাখির হাট চমৎকার এবং সুন্দর পাখির হাট এবং ক্রেতা বিক্রেতায় সরগরম আজকের পাখির হাট। তো আজকে আমরা পাখির দাম জানার চেষ্টা করব এবং পাখিগুলো আপনারা কিভাবে ক্রয় করবেন সেই বিষয়ে জানার চেষ্টা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চলুন আজকের পাখির হাটটা এনজয় করি। আরে চমৎকার চমৎকার দারুণ দারুণ, এরকম দৃশ্য খুব কম দেখা যায়। দুইটা পাখি হাতে একই রকম ভাবে, দুজনের কি তিনজনের কি মহব্বত। ভাই এগুলার কি এইভাবে এত সুন্দর কিভাবে করলেন ভাই? ভাই এগুলো আসলে ছোটকাল থেকে পারলে এই ধরনের পাখিগুলা লরি পাখি সবচেয়ে বেশি শিকারি হয়, বড় লরি সব শিকারি হয় না, শিকারি। এত সুন্দর দৃশ্য খুব কমই দেখা যায় ভাই, চমৎকার পাখি এবং আপনারা খুব সুন্দর লাগতেছে এদের সাথে আর কি। এগুলার বয়স কিরকম ভাই আপনার এই পাখিগুলোর? অ্যাডাল্ট ভাইয়া, সব অ্যাডাল্ট, মানে ব্রিডিং উপযোগী হয়ে গেছে। এটা ফিমেল, রেড কালারটা ফিমেল, এটা মেল। আচ্ছা এইটা আমার, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। মেল, আচ্ছা এই হচ্ছে জোড়া চমৎকার পাখি। দুইটাই কথা বলে ভাই? হ্যাঁ কথা বলে ভাই, দুইটা পাখি কথা বলে। কথা বলে না, মেটো মেটো নাচানাচি করতেছে আর কি। মেটো মেটো মেটো। আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে যাচ্ছেন ভাই? ভাইয়া এটা হলো 22,000, এটা 20,000। 20,000 22,000। আর কেউ যদি জোড়া সহ নেয়? জোড়া নিলে তো অবশ্যই কমাই দিব। কমাই দিবেন না? অবশ্যই কমাই দিবেন। মাশাআল্লাহ সুন্দর, এটা তো দারুণ পাখি। আসলে এরকম পাখি দেখতেই মনে চায় খালি। এবং যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, এত সুন্দর পাখি। ভাই আপনার কাছে আর কি আছে ভাই আজকে? আজকে আছে আরো ভাই, এই যে কিছু টেম বার্ড আছে। আছে আরো টেম বার্ড আছে ভাই না? আচ্ছা এই তো আরো কত সুন্দর সুন্দর পাখি। এখানে আছে হলো একটা, এটা হলো বেবি। বেবি না? দুটাই আছে। এটা প্রাইস পড়বে 11,000 টাকা মাত্র। 11,000 টাকা পড়বে না? এটাকে আপনারা নিয়ে পাইলা পুষা এরকম করতে পারবেন। এরকম করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আছে একটা ব্লু, এটার ফেদারগুলো পড়ে গেছে, ফুল ট্যাম। আচ্ছা ফুল ট্যাম না? এটার দাম হলো ভাই মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা? 8,000 টাকা। ব্লু ভাই এটা আসবে তো? হ্যাঁ ভাইয়া, এটা বলে যেন আসতে পারে। আচ্ছা ঠিক আছে, না এটা আসবে ইনশাআল্লাহ, কারণ এটার একটু পুষ্টি ঘাটতি দেখা যাইতেছে। এটা পুষ্টি সংক্রান্ত খাবার খাওয়াইলে চলে আসবে ইনশাআল্লাহ। তারপর আছে একটা গ্রে রিং নেক, এটা বেবি। আচ্ছা 1 মাস প্লাস। আচ্ছা আচ্ছা। এটার প্রাইসও মাত্র 8,000 টাকা। এটার প্রাইসও মাত্র 8,000 টাকা না? জি। আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর পাখি, চমৎকার পাখি। আচ্ছা এই মাশাআল্লাহ দিন এই ভাইয়ের কাছে আজকে এই হচ্ছে। এছাড়া ভাই আপনার বাসায় তো আরো পাখি আছে তো ভাই? হ্যাঁ ভাইয়া, আমার বাসায় আরো অনেক ধরনের পাখি আছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ভাই তো একটু ফোন নাম্বারটা এবং লোকেশন একটু বলবেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। আমার ফোন নাম্বার 01912784678। চাইলে আমার বাসায় যেয়ে দেখে শুনে পাখি ক্রয় করতে পারবেন। ওকে। আর আপনি তো পাখি ডেলিভারি দেন ভাই? জি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ওকে ধন্যবাদ ভাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন না? ভালো আছি জি, ভালো আছি। দেখি ভাই আজকে আপনার কাছে কি কি পাখি আছে আল্লাহর রহমতে? আজকে ভাইজান এইখান থেকে এই পর্যন্ত পুরো আমাদের সেটআপ। পুরো আপনাদের সেটআপ জি না? জি জি। আচ্ছা এখানে প্রথমে দেখি হ্যান্ড টেম কি আছে ভাই? হ্যাঁ, হ্যান্ড ফিডিং বেবি আছে আপনার, এই যে চিনামন পালের। জি। এগুলা 1500 টাকা পিস রাখা যাবে। আচ্ছা। আর একটা গ্রের বাচ্চা আছে। আচ্ছা এটা 1000 টাকা পিস রাখা যাবে। 1000 টাকা পিস না? হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হচ্ছে 1500 টাকা পিস। হ্যাঁ। আচ্ছা। আর এখানে আছে আপনার সেলফিট। সেলফিট এটা আপনার নিউ অ্যাডাল হয়ে গেছে 6 মান্থ প্লাস আর কি। আচ্ছা। এটা রাখা যাবে 5000 টাকা। 5000 টাকা রাখা যাবে? 5000 টাকা। এখানে এক জোড়া ইংলিশ আছে। জি। এই জোড়া রাখা যাবে 6000 টাকা। 6000 টাকা? 6000 টাকা, বিগ সাইজের ইংলিশ। আচ্ছা 6000 টাকা রাখা যাবে। আর এখানে আছে গোল্ডিয়ান। গোল্ডিয়ান গুলো রাখা যাবে আপনার 2500 টাকা পেয়ার, যেই পেয়ারই নেই। 2500 টাকা পেয়ার ভাই না? হ্যাঁ হ্যাঁ, যেই পেয়ারই নেই। যে পেয়ারই নেই 2500 টাকা পেয়ার। হ্যাঁ। আচ্ছা। আর এখানে আছে কনুর টেম করা। জি। এই পেয়ারটা রাখা যাবে 10,000 টাকা। কোন 10,000 টাকা পেয়ার, মেল ফিমেল কি? মেল ফিমেল, হ্যাঁ, ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা। আর এখানে আছে আপনার ডায়মন্ড ডাব জোড়া রাখা যাবে আপনার 1500 টাকা সিলভার। সিলভার আচ্ছা। হ্যাঁ 1500 টাকা। আর অন্যান্য যে ফিঞ্চ আছে এগুলো 1500 টাকা জোড়া, লং টেল। লং টেল 1500 টাকা জোড়া। আচ্ছা। আর এইখানে আছে হইলো এই জোড়াটা রাখা যাবে 14000 টাকা, এটা লেস উইং। লেস উইং এর 14000 টাকা? 14000 টাকা জোড়া। 14000 টাকা জোড়া। হ্যাঁ। আর এই জোড়াটা রাখা যাবে 12000 টাকা। এটা রাখা যাবে 12000 টাকা? 12000 টাকা। আচ্ছা। আর এইখানে আছে আপনার এই লাভবার জোড়া রাখা যাবে আপনার 7000 টাকা। 7000 টাকা রাখা যাবে? হ্যাঁ। আচ্ছা। আর এইখানে লাভবার যেটাই নেক আপনার 2000 থেকে 2500 টাকার মধ্যে পিস নিতে পারবে। 2000 টাকা থেকে 2500 টাকার পিস নিতে পারবে? পিস নিতে পারবে, হ্যাঁ। আচ্ছা
2000 টাকা থেকে 2500 টাকার মধ্যে পিস। হ্যাঁ আর এখানে আর এই জোড়াটা আপনার নেওয়া যাবে আপনার 3000 টাকায়। 3000 টাকা। আর এটা আর ওইটা হলো 6500 টাকা। ওইটা 6500 টাকা। আচ্ছা নিচের দিকে আছে রেড অফলাইন, আর নিচে আছে বাজরিকার। জেপিগুলো আপনার 2500 টাকা জোড়া। জি জি। আর অন্যান্য যেগুলো আছে ওইগুলো মনে করেন 1200 টাকা জোড়া। আচ্ছা 2500 টাকা থেকে 1200 টাকা জোড়া। আর এই যে নিচে যে ককাটেল আছে গ্রে গুলো আপনার যারা নিবে যদি একবারে নেয় তাহলে গ্রে গুলো 1500 টাকা পিস রাখা যাবে। আচ্ছা। আর এই যে ঝর্ণাপালটা ফিমেল আর ওই লুটিনোটা ফিমেল গুলো 3000 টাকা পিস। 2000 পিস। আর এই হোয়াইট ফেসটা ভাই? ওই যে হোয়াইট ফেসটাই 3000 টাকা পিস, ওটা ফিমেল। আচ্ছা। আর এই যে চিনামন দুইটা বসে রয়েছে, জি জি, ইয়েলো চিনামন, এগুলা জোড়াটা রাখা যাবে 5000 টাকা। জোড়াটা 5000 টাকা, চিনামনের জোড়াটা 5000 টাকা। 5000 টাকা রাখা যাবে। আচ্ছা। হ্যাঁ। আর যদি কেউ খামার করায় আগ্রহী হয় সেক্ষেত্রে আমার খামারের পুরো সেটআপ আমি সেল করে দিব। পুরো সেটআপ সেল করে দেবেন? পুরো সেটআপ সেল করে দিব। আমার মিরপুর থেকে দূরে পোস্টিং হইতেছে। আচ্ছা, এখন আপনাদের সেটআপে কি কি আছে? আমার সেটআপে আপনার অ্যালবিনো পাইট, লুটিনো পাল, হেভি পাল, তারপরে আপনার চিনামন পাল, ঝর্ণা পাল, হোয়াইট ফেজ, ইয়েলো ফেজ, গ্রে, আপনি যে কোনো মিউটেশন চাই আমার কাছে 25 পেয়ার রানিং আছে। 25 পেয়ার রানিং আছে এবং সবগুলোর সাথে ডিম বাচ্চা দেখে নিতে পারবে। ডিম বাচ্চা দেখে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে কেউ যদি চায় তাহলে ভিডিও দেখাইতে পারবেন তাদের? হ্যাঁ ইনশাআল্লাহ ভিডিও দেখাই দেওয়া যাবে। আর যদি মনে করে যে ফুল সেটআপ সহ নিবে তাও সে দাম ধরে নিতে পারবে। একেবারে ব্রিডিং বক্স থেকে শুরু করে ক্যারিং কেস, খাবার সবকিছু আমি দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ ভাই, আপনার নাম্বারটা একটু বলবেন? 01916947366, লোকেশন মিরপুর 12, এবং পাখির যে প্রাইসটা দিব রিজনেবল প্রাইসে। ওকে ভাই, ধন্যবাদ ভাই। জি আসসালামু। এটা রতন ভাই, এটা যে বিক্রি করলেন এটা মেল না ফিমেল? এটা মেল বিক্রি হলো। এটা মেল বিক্রি হলো না? শিওর? হ্যাঁ এটা মেল। এটা বয়স 7 থেকে 8 মাস বয়স এবং খুব অ্যাক্টিভ আছে, পাখিটা ফ্রেশ আছে, লোকাল রেগুলার, কোনো বাইরের পাখি না। লোকাল পাখি। যে ভাই নিচে সেই পাখির জোড়া বিক্রি হলো মেলটা 3000 মারা টাকা। গেছে, সেই মেলটা রতন ভাইয়ের কাছে নিয়ে নিল এবং আরো আমরা রতন ভাইয়ের কাছে কি কি আসছে সে বিষয়ে জানবো। ভাই এটা বিক্রি করলেন কত টাকা? এগুলো 3000 টাকা পিস। 3000 টাকা পিস না? আচ্ছা ইনশাল্লাহ আমরা আরো দেখবো রতন ভাইয়ের কাছে কি কি পাখি আছে। ভাই এখন আমরা দেখি যে এখানে আমাদের যে রিংনেক, যে হোয়াইট রিংনেক যেটা আছে, এটা কিরকম কি আপনার প্রাইস? এটা অ্যালবিনো রিংনেক বলে, এটা মাস্টার ব্রিডিং পেয়ার। আচ্ছা। এটা ব্রিডিং হিসেবে 3বার ব্রিড করছে, দাম চাচ্ছে 40000 টাকা। ব্রিডিং অলরেডি করা শেষ? হ্যাঁ 3বার ব্রিড করছে আগে, 40000। এটা বয়স প্রায় 4 বছরের কাছাকাছি। 4 বছরের কাছাকাছি। আচ্ছা, তার সাথে সাথে আর একটা বোধহয় আছে এখানে দেখলাম না? এখানে উপরেটা দেখেন, এটা হলো লুটিনো রিংনেক প্যারট। আচ্ছা। হলুদ। মেলটা মানে মোল্টিং কমপ্লিট, একটা ব্রিডিং মোডে আছে মেলটা। আর ফিমেলটা মোল্টিং শেষের পর্যায়ে, মানে 1 মাস পরে ওটা আবার বক্স দেওয়া যাবে। ওই আগে ব্রিড করছে, 2বার ব্রিড করছে আগে। 2বার অলরেডি ব্রিড করা শেষ? একদম খুব বন্ডিং পেয়ার, খুব অ্যাক্টিভ পাখি, মাশাআল্লাহ সাইজও বড়। মেলটা দেখেন খুব পাগলামি কোথায়, ব্রিডিং এর জন্য রেডি আছে মেলটা। আচ্ছা। এই জোড়াটা চাচ্ছি 45000 টাকা। 45000 টাকা যাচ্ছে। আর নিচে অ্যালবিনো একটা পেয়ার আছে, একবার ব্রিড করছে, এই পেয়ারটার দাম 40000 টাকা জোড়া। একবার ব্রিড করছে, 40000 টাকা চাচ্ছেন? আর পাশে আছে আবার টার্কিশ ব্লু, এটা নিউ এডাল, এবার ব্রিডে দেওয়া যাবে এই বছর। এটার দাম পড়বে 35000 টাকা। 35000 টাকা পড়বে না? আর তার নিচে দেখেন অনেকগুলো জেপি আছে, জাপানি কেস্টেড। এগুলো বয়স 5 থেকে 6 মাস। হলুদগুলো দাম চাচ্ছে 2800 করে জোড়া। আর হলুদ বাদের যে কালার আছে এগুলো 2000 করে জোড়া। 2000 টাকা যাচ্ছে জোড়া। পাশে আছে গ্রিন চিকের একটা পেয়ার আছে, মেল ফিমেল দুইটাই গ্রিন চিক, 8000 টাকা যাচ্ছে জোড়া। আর পাইনাপেল ফিমেল এবং গ্রিন চিক মেল, ওটাও 8000 টাকা পড়বে জোড়া। মানে এখানে 8000 টাকা জোড়া করে আর কি? হ্যাঁ, দুইটা জোড়া আছে। এখানে টিম সাইজের বেবি আছে দুইটা, পাইনাপেল কোনোর আছে 1 পিস, বয়স মাত্র 28 দিন। আচ্ছা আচ্ছা। এটা যাচ্ছে 4000 টাকা। 4000 টাকা। আর এখানে ককটেল লুটিনো একটা বেবি আছে, এটা চাচ্ছে 1800 টাকা। 1800 টাকা। আর এখানে ককটেলের জোড়া আছে, ওই মাস্টার ব্রিডিং পেয়ার। লুটিনো মাস্টার ব্রিডিং পেয়ারের দাম তো 7500 টাকা। 7500 টাকা। আচ্ছা। আর নিচে আছে আপনার সেমি অ্যাডাল্ট গুলা, যেমন বয়স 7-8 মাস, এগুলা জোড়া যাচ্ছে 5.5 করে। 3টা পেয়ার আছে। 3টা পেয়ার আছে না? 5.5 করে সিঙ্গেল, 3টা মেল আছে। এই মেলগুলোর দাম যাচ্ছে 2700 করে ফিক্স। 2700 করে ফিক্স। 7 থেকে 8 মাস বয়স। 7 থেকে 8 মাস বয়স। আচ্ছা। আর পাশে একটা হোয়াইট ফেস হেভি পাইটের একটা মেল আছে, খুব সুন্দর, বয়স 7 মাস, দাম 4000 টাকা। 4000 টাকা। আর এখানে ফন কালার ফিমেল এবং হোয়াইট ফেস গ্রে মেল, এই জোড়াটা পড়বে 5000 টাকা। রানিং জোড়া। রানিং জোড়া না? জাবা 3 কালারের 3 জোড়া আছে, গ্রে পাইট জোড়া 1200, সাদাটা 1600 আর সিলভার 1800। আচ্ছা।
আর লাভবার্ডের জোড়া পড়বে 3,500 করে জোড়া। আচ্ছা, লাভবার্ডের জোড়া 3,500 করে পড়বে। হ্যাঁ, জোড়া 3,500। আর এখানেও আছে কিছু লাভবার্ড, এটাও 3,500 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের রতন ভাইয়ের পাখি। তো রতন ভাইয়ের নাম্বারটা একটু বলবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 0183979016 এইখানে আবার আমার ল্যান্ড ফোন নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক লিংক দেওয়া আছে, প্যারট বার্ডস এভিয়ারি। আচ্ছা, ধন্যবাদ ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন না ভাই? এই যে গত সপ্তাহে যে দেখছিলাম একটা সানকনিউর, ওটা কি শেষ, বিক্রি হয়ে গেছে? একটা সেল হইছে, আরেকটা আছে ভাই। যাক, ওই আরেকটা কোথায় ভাই? এটা নাকি এটা? না না, এটা ঝান্ডিগুনুর ভাই। এটা ঝান্ডিগড়ি। এই ঝান্ডিগড়ি কি টেম এটা ভাই? হ্যাঁ, টিম এটা রেড ফ্যাক্টর। এটা রেড ফ্যাক্টর না? আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা প্রাইস 13,000 টাকা ভাই। 13,000 টাকা। আর ককাটেলের এগুলো? ককরেজ এগুলো ভাই 5,000 টাকা ফিক্স প্রাইস ভাই। 5,000 টাকা ফিক্স। হ্যাঁ, পেয়ার আছে ভাই। আর নিচের এটা? সেম। সেম। আর এখানে একটা ইয়েলো রিংনেক দেখা যাচ্ছে। ইয়েলো রিংটার ভাই একটু ডানায় প্রবলেম আছে, এছাড়া পাখি ফিট আছে। আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছিলাম 15,000 টাকা ভাই। 15,000। আর এই জামাগুলো? জামা ভাই আপনার তো 1500 টাকা পেয়ার। আচ্ছা। আর এখানে দেখা যাচ্ছে যে লাভবার্ড কিছু আছে। হ্যাঁ, লাভবার্ড বিভিন্ন রকমের লাভবার আছে, এগুলো ভাই জোড়া 4,000 টাকা ভাই। আচ্ছা, এখানে 4,000 রোজ দেখা যাচ্ছে, ফিশার। আর গ্রিন চেক কোনটা ভাই 12,000 টাকা যাচ্ছে। 12,000 টাকা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, গ্রিন চোখ তো 12,000 টাকা যাচ্ছেন। গ্রিন চোখ টেক ভাই ডিম বাচ্চা করছে আপনার বাসায়? হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই। ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ। দিলে হচ্ছে আজকে ভাইয়ের নামটা বলে একটু ফোন নাম্বারটা বলবেন। ভাই আমার নামটা জয়, 01304042599। জি ভাই, ধন্যবাদ ভাই। যারা গোল্ডিয়ানের ফিন্স, আওয়েল ফিন্স, স্টার ফিন্স, লং টেল খুঁজতেছেন, তারা কিন্তু আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখবো আর কি। ভাই, স্টার ফিন্সগুলো কীরকম প্রাইস চাচ্ছেন? ভাই স্টার ফিন্সগুলো 2,000 টাকা প্রাইস। 2,000 টাকা প্রাইস। জি। আচ্ছা, আর এই সেট আপটা কত যাচ্ছেন ভাই? সেট আপ সব বিক্রি করবেন? হ্যাঁ, সেটা ডিমও আছে, ডিম পাচ্ছে একটা। আচ্ছা, আমরা ডিমটা দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। অন্ধকারের কারণে হয়তো দেখানো যাচ্ছে না। তো আচ্ছা, ডিম আছে এখানে দেখা যাচ্ছে আর কি। ডিম আছে আর কি, দেখানো যাচ্ছে না আর কি। তো এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? লং টেলের এই সব পুরো সেটআপ সহ প্রাইসটা চাচ্ছি ভাই 1,800 টাকা। একদম পুরো ফুল হ্যাঁ, বক্স fixed। সব সহ? হ্যাঁ, ফিক্স 1,800 টাকা। ফিক্সড 1,800 টাকা চাচ্ছেন না? জি। আচ্ছা। এটা আপনার হোয়াইট লং টেল বের হয়। হোয়াইট লং টেলও বের হওয়ার চান্স আছে? চান্স নাই, 100%। 100% বের হবে? হ্যাঁ, বের হবে, গ্যারান্টি সহ। গ্যারান্টি। আর এই আউল কত চাচ্ছেন ভাই? আউল 2,000 টাকা, ফন্ডা 2,000 টাকা, ব্ল্যাকটা 1,600 টাকা। আচ্ছা, 2,1600। আর এই গোল্ডিয়ানগুলো? গোল্ডেনগুলো আপনার ব্লুটা 6,500 টাকা, ব্লুটা 6,500 টাকা। জি। গ্রিনটা 4,000 টাকা, আর ইয়েলোটা আপনি 4,500 টাকা। আচ্ছা, আর এগুলো তো সেম প্রাইস? জি সেম। আচ্ছা ভাই, একটু নামটা বলে একটু ফোন নাম্বারটা একটু বলবেন। আমার নাম রফিক, মিরপুর 60 ফিট। জি। ছাপড়া মসজিদে। জি। মোবাইল নাম্বারটা হলো 01671553380। জি। ভাই, এগুলো কি আপনার? জি ভাই আমার। আচ্ছা, এগুলোর প্রাইস কত টাকা যাচ্ছেন? ডায়মন্ড আপগুলো হলো আপনার 1,000 টাকা জোড়া। আচ্ছা। আর বেঙ্গলি আপনার 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই। ভাই, এটা কি? এটা অ্যালবিনো রিংনেক। রিংনেক? জি। তো সারা রইছে? জি ভাই। এমনি থাকে আপনার? হ্যাঁ ভাই, এটা কথা বলতে পারে ফুল টাইম। ফুল টাইম কথা বলতে পারে? জি। মাশাআল্লাহ, ফুল টাইম কথা বলতে পারে। বয়স কিরকম হয়েছে এটার? এটা বয়স 3.5 বছর প্লাস। 3.5 বছর প্লাস, মানে হচ্ছে ব্রিডিং এজে চলে আসছে। এটা ব্রিডিং মোডে চলে আসছে, আপনি ব্রিড করাতে পারবেন। ব্রিডিং করাতে পারবে আর কি। হ্যাঁ। আর কি কি কথা বলে এটা? এটা মিঠু বলতে পারে, মা বলতে পারে, আর অনেক ধরনের কথা বলতে পারে। এবং আরো যদি কেউ শিখায় আরো শিখালে বলতে পারবে। শিখাইলে বলতে পারবে। আচ্ছা, খুব সুন্দর পাখি আর কি। আজকে হাটে মেশ মাশাআল্লাহ দিলে ভালো হয়। মিঠু। আচ্ছা, এটা নতুন মানুষ দেখলে ভয় পায় আর কি, এই কারণে এরকম হইতেছে। তো এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? এবার প্রাইস চাইতেছে আপনার হলো 20,000 টাকা। 20,000 টাকা চাচ্ছেন? একদম এই ফিক্সড প্রাইস না? একদম ফিক্সড প্রাইস বলে একটু আলোচনা সাপেক্ষে বলা যাবে। আচ্ছা। 20,000 টাকা যাচ্ছে। বন্ধুরা যারা নিতে চান, হাসান ভাইকে কিন্তু আপনারা ফোন দিলে ইনশাআল্লাহ। যে হাসান ভাইয়ের কাছে আরো একটা দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ টেম কোকাটেল ভাইয়া। এটা টেম কথা না? এটা 1.5 বছর বয়স। 1.5 বছর বয়স। এটা দাম চাওয়া হচ্ছে মাত্র 2,200 টাকা। মাত্র 2,200 টাকা চাওয়া হচ্ছে। এটা হলো মেল। এটা মেল না? হ্যাঁ। আচ্ছা, 2,200 টাকা মেল। মোটামুটি যদি কেউ টেম পাখি খুঁজে তারা কিন্তু এটা খুঁজতে পারে। দেখেন বন্ধুরা, আমি হাতাইতেছি, অপরিচিত লোকদেরকেও বেশ কিছু বলে না। চমৎকার সুন্দর পাখি। আচ্ছা, ভাইয়ের কাছে আর কি আছে ভাই আজকে? এই যে এখানে কিছু বাজিগার আছে। আচ্ছা, বাজিগার কত করে যাচ্ছে? আপনার ক্লাসিক বাজিগারগুলো 800 টাকা করে দাম চাওয়া হচ্ছে। 800 টাকা করে দাম চাওয়া হচ্ছে। জি। আর এখানে আছে কোকাটেল এক জোড়া। জি। এখানে কোকাটেল জোড়াটা আপনার সম্পূর্ণ ব্রিডিং পেয়ার। এটা ডিম বাচ্চা গ্যারান্টি এবং হিস্ট্রি দেওয়া যাবে। আচ্ছা। আর এখানে আরেকটা আছে সিঙ্গেল ফিমেল। সিঙ্গেল ফিমেল? হ্যাঁ।
আপনার এটা যেটা ব্রিডিং হিস্টরি দেওয়া যাবে লুটিনোটা, এটার প্রাইস মাত্র আপনার চাওয়া হচ্ছে 6500 টাকা। 6500 টাকা চাওয়া হচ্ছে এটা। হ্যাঁ, এটা ব্রিডিং হিস্টরি দিতে পারবো। আর এটা সিঙ্গেল ফিমেল মাত্র 3500 টাকা। 3500 টাকা, আচ্ছা। জি। আর এখানে আর জোড়া করে এখানে কিছু রাখছেন ক্লাসিক বাজিগার আছে, এগুলো 800 টাকা জোড়া। 800 আর টাকা। এখানে একটা আছে বাংলিশের চাওয়া হচ্ছে 800 টাকা পিস। আচ্ছা, আর এইগুলো এই ডোফটা ভাই আর ডায়মন্ডটা তো চাওয়া হচ্ছে 750 টাকা। 750 টাকা। আর এখানে কিছু জাপানিজ আছে, জাপানিজগুলি আপনার বিভিন্ন মিউটেশনের আছে, আপনার 2500 থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত। আর ওদের 750 পর্যন্ত। আচ্ছা, এই আর এখানে অ্যাক্সেসরিজ আছে কিছু। হ্যাঁ ভাই, তো আমরা অ্যাক্সেসরিজও বিক্রি করে, পাখির খাবারও বিক্রি করে, আচ্ছা সব কিছুই বিক্রি করে। তো মাশাআল্লাহ দিলে। আর এগুলো কার ভাই? এগুলো কি আপনার? না, এগুলো আমার নয়, এগুলাই ভাইয়ের। এগুলোই ভাই আছে, এগুলো আমার একটু পর্যন্ত। আপনার একটু পর্যন্ত। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলবেন। 01737579740। আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ভাই কি প্রতি শুক্রবার আসেন এখানে? জি ভাই, প্রতি শুক্রবারই আসি এখানে। আর কেউ যদি আমার এখানে এসে নিতে চায় নিতে পারবে, কেউ যদি ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি দিতে পারবো। আচ্ছা। কিন্তু ডেলিভারি নিতে হলে, আপনার পাখি ডেলিভারি নিতে হলে সম্পূর্ণ পেমেন্টটা আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ। আর অ্যাক্সেসরিজ নিতে হলে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। ভাই এটা কি ফুল টেম নাকি কি রকম? ফুল টেম, ফুল টকিং। ফুল টকিং? আরে সর্বনাশ, ফুল টকিং ভিডিও তো খুব কম পাওয়া যায় পাখিদের, বিশেষ করে লরির ক্ষেত্রে। এটা আমার নামও বলে, হাসান বলে, মিঠু বলে, আরো মেসেঞ্জার রিংটন বলতে পারে। তারপরে আপনার আরো কয়েকটা শীষ দিতে পারে, আরো অনেক কিছু বলতে পারে। তাই না? হ্যাঁ, কিন্তু এরে যদি আপনি জোরে ধরতে যান তাহলে একটু ভয় পায়, আর সেই হিসাবে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়। কিন্তু আপনি আস্তে করে ধরবেন, এরে সারাদিন সারাদিন একটু নরমালি একটু খেলাধুলা করে আদর করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু জোরে খপ করে ধরতে যাবেন তাহলে আপনাকে কামড় দিবে। সেটা মূলত আর বিশেষ করে এটা বাজারে ফার্স্ট টাইম উঠাইলাম, একটু অ্যাগ্রেসিভ এই কারণে। এটা প্রাইস কত যাচ্ছেন? এটা 22000 টাকা চাচ্ছি। আচ্ছা, এটা বয়স কিরকম হয়েছে? এটা বয়স 2-2.5 বছরের মতো। 2-2.5 বছর। এটা মেল না ফিমেল হবে? এটা আমার এক্সপেরিয়েন্স মতে মেল হবে। আপনি আরএক্স ফিমেল কি এটা ডিএনএ করতে পাঠিয়েছি আমি। ডিএনএ করতে পাঠাইছেন, ইনশাআল্লাহ পরবর্তী হয়তো জানা যাবে আর কি। আর এখানে দেখা যাচ্ছে ফুল বেবি দেখা যাচ্ছে এক পিস। এটা কত? এটা রেড কালার লরির বেবি। আচ্ছা, রেড কালার। এটা ফুল হেলদি এবং কোয়ালিটিফুল বেবি। এটা যদি কেউ নেন 12000 টাকা রাখতে পারবেন। 12000 টাকা রাখতে পারবেন। আচ্ছা। আর এখানে পাইনাপল আছে, পাইনাপল গুলো হলো 7000 টাকা জোড়া। 7000 টাকা জোড়া। এদিকে এগুলো কি ব্রিডিং এর উপযোগী বা ব্রিডিং একবার দুবার করছে? না না, এগুলো আপনার নিউ অর্ডার সব নিউ অ্যাডাল্ট। আর এখানে গ্রিন চিকটা? গ্রিন চিক না, এটা ইয়েলো সাইডেড। এটা ইয়েলো সাইডেড এর। এটা কি অল্প বয়স নাকি? না না, এগুলো হলো না ইয়েলো সাইডেড এক মিউটেশন, আর অন্য মিউটেশন হলো গ্রিন চিক। যেটা বুকের নিচে গ্রিন থাকে ওটাকে গ্রিন চিক বলে। আচ্ছা আচ্ছা। আর এটা হলো ইয়েলো, তো পেটের নিচে আবার রেডও আছে, তো এটাকে ইয়েলো সাইডেড বলে। এটা পেটের নিচটা দেখাতে পারলে আপনি বুঝতে পারতেন। আচ্ছা আচ্ছা। আর হলো এই পেয়ারটা যদি নেন 6500 টাকা। 6500 টাকা পড়বে না? হ্যাঁ। আচ্ছা। আর এটা এই পাইনাপল কোনো সেম প্রাইস, ওটা 7000 টাকা। সেম প্রাইস। আর এখানে দেখা যাচ্ছে ইয়েলো দেখা যাচ্ছে ভাই, ইয়েলোটা এটা 18000 টাকা পিস, আর ওইটা হলো 15000 টাকা। গ্রেটা 15000 টাকা। গ্রেটা 15000। এটা রানিং ফিমেল, আর এটা হলো নিউ অ্যাডাল্ট। এটা নিউ অ্যাডাল্ট। ইয়েলোটা নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট। আর ওটা হচ্ছে রানিং ফিমেল। আর এই লাভবার্ড জোড়াটা? এটা ভায়োলেট ফিশার। এই জোড়াটা দাম চাচ্ছিলাম হলো 6500 টাকা। 6500 টাকা ভায়োলেট ফিশার। এটা দিকে কি আপনার বাসায় একবার দুবার ব্রিড করছেন না ছোট বাচ্চা? না, এগুলো আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং করে না। সব নিউ অ্যাডাল্ট আনছেন আর কি? হ্যাঁ, নিউ অ্যাডাল্ট নিয়ে আসছে। আচ্ছা, এই সানকনিউর টাকার ভাই? সানকুনুরও আমার। সানকনিউ আপনার না? আচ্ছা আচ্ছা। এগুলো কিভাবে প্রাইস আছেন ভাই, কত? সানকুনুরটা চাচ্ছিলাম 45000 টাকা। মেলটা ডিএনএ আছে, ফিমেলটা ডিএনএ নাই, ডিএনএ করতে পাঠাইছি। ডিএনএ করতে পাঠাইছেন না? আচ্ছা, 45000 টাকা চাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আমাদের হাসান ভাইয়ের পাখি। 01940 জি 17526 এটা আমার নাম্বার। আর লোকেশন ওয়ারি, ঢাকা। যদি কেউ এছাড়া আরো অন্য কোনো পাখি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আছি, ভালো আছি ভাই। তো আজকে দেখা যায় বৃষ্টি বাদলের কারণে কি পাখি একটু কম আনছেন নাকি? জি ভাই, আজকে তো একটু বড় হালকা পাখিগুলো হালকা একটু বৃষ্টি। কমই আনি ভাই। আচ্ছা, এমনি আপনাদের সামনে হাটে অনেক পাখি আছে আল্লাহর হ্যাঁ, রহমতে? বাসায় পাখি আছে আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, অনেক পাখি আছে। তো ভাইয়ের কাছে আমরা প্রথমে দেখি ককাটেল। ভাই এটা একদম গা পুরাটাই সাদা, কিন্তু আমার মাথায় তাজ দেওয়া আছে। এটা কি মিউটেশন ভাই? এগুলি আপনার লুটিনো, লাইট লুটিনো বলে আর কি। লাইট লুটিনো বলে না? লাইট বলে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার কাছে হ্যাঁ, এখানে
কি রকম প্রাইসের কি রকম কেমনে কি ভাই? এগুলি সব হচ্ছে মেল, সব মেল পাখি নিয়ে আসছেন আজকে? এগুলো পার পিস হচ্ছে 3000। পার পিস 3000। আচ্ছা, ফিমেলও আছে ভাই, আলাদা করে রাখছি। আলাদা করে রাখছেন না? আচ্ছা, এগুলো হচ্ছে 3000 করে পার পিস। আচ্ছা, এটা একটু বেশি আকর্ষণীয় লাগলো কারণ এটা গাটা সম্পূর্ণ সাদা, সাদা, এটা লাইট লুটিনো বলে আর কি। এই আর কি। আচ্ছা, আর এইখানে কনিউর দেখা যাচ্ছে, এটা হচ্ছে 4000 টাকা পিস। 4000 টাকা পিস। এটা কি টেম নাকি ভাই? না, টেম না। টেম না, না? আচ্ছা, আর এখানে এই যে আরাম করে শুয়ে রয়েছে দেখা যায়, লরি, এটা হচ্ছে মেল। মেল কোকোনাট লরি মেল। ডান্স করে খুব সুন্দর। ও প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 14000 টাকা পিস। 14000 টাকা ফিক্স। আচ্ছা, আর এখানে এগুলো কি সব? সব ফিমেল। এগুলো আছে, ওইটা সব মেল, এখানে সব সব ফিমেল। ফিমেল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাখি, চমৎকার পাখি। এগুলো কত করে যাচ্ছেন ভাই? যদি কেউ জোড়া হিসাবে নেয় তাহলে একদম 5800 করে। 5800 করে। আর সিঙ্গেল নিলে? সিঙ্গেল নিলে 3000। সিঙ্গেল নিলে 3000 করে। কোন ভাই, এটা ফিমেল। আচ্ছা, সানকনিউর ফুল অ্যাডাল্ট একটা ফিমেল, এটা ডিএনএ করানো হয়েছে, বাট এটা রিং করানো হয় না। রিং করা, এটা হচ্ছে সানকনিউরের ফিমেল। আচ্ছা, এটা পড়বে হচ্ছে 28000 টাকা। 28000 টাকা। কালারটা দেখেন, অনেক কালার, লাল হচ্ছে অনেকে এগুলার ডাবল রেড ফ্যাক্টর বিক্রি করে, বাট এটা ডাবল ফ্যাক্টর না। ডাবল রেড ফ্যাক্টর। ডাবল একটা ফ্যাক্টর কিনতে গেলে এক পিসের দাম পড়বে মিনিমাম আপনার 70 থেকে 80000 টাকা। আচ্ছা আচ্ছা, এই গেল। আর এখানে এটা ইউইং লাভবার্ডের একটা বেবি। ইউইং লাভবার্ডের বেবি। এটা বয়স হচ্ছে মাত্র 3 মাসের মতো। ওর কালারটা লালটা ভাই আরো লাল হবে। জি, মানে দেখেন এখনো সাদা সাদা রয়ে গেছে মানে বাচ্চা। এখনো মল্টিং কমপ্লিট হয় নাই? মল্টিং তো শেষ হবে প্রায় 8-9 মাস পরে। আচ্ছা, আর এখানে ওটা হচ্ছে ভাই একটু নিচে নামে রাখছি, ওটা একটা মেল। মেল। আচ্ছা, ওটা মেল, ওটার উপর উঠানো হয় নাই, ওটা 3000 টাকা পড়বে। আর এটার প্রাইসটা ভাই পড়বে 8000 টাকা। এটা প্রাইস পড়বে 8000 টাকা না? আর বাপ মা হচ্ছে ডাবল ফ্যাক্টর। ডাবল ফ্যাক্টর। আচ্ছা, আর এখানে এগুলো কি ভাই? এই সানের দুইটা বেবি আছে, এগুলো পার পিস 15000 টাকা করে। যে দেখছেন কালার ফুটতেছে, হ্যান্ড ফ্রিং দিলে হ্যান্ড ফ্রিংও নেয়, টেম করা। টেম করা না? আর জানলি একটা রানিং ফিমেল আছে, এটা পড়বে হচ্ছে আপনার 15000 টাকা। ওই জান্ডির ফিমেলটা রানিং আর ফিমেল। এটা জানলি একটা রানিং ফিমেল, এটা জানলি এবং সানের করস। ক্রস। আচ্ছা, অনেকে এটা সান বলে ভুল বলে, আসলে সান না, ওটা হচ্ছে জানলি এবং সানের করস। ক্রস। আচ্ছা, ওটা ওই মেলটার সাথে জোড়া। আচ্ছা, এটাও ডিএনএ করা, মেল ডিএনএ করা। এটা পড়বে হচ্ছে 45000 টাকা। ম্যাটিং ভিডিও যদি চাই আমি দিতে পারবো, সরাসরি দেখাইতে পারবো। আচ্ছা, মোটামুটি হচ্ছে আজকে ভাইয়ের পাখি আল্লাহর রহমতে একটা ডিএনএ করা লাভবার্ড আছে। আচ্ছা, ডিএনএ করা লাভবার্ড। ডিএনএ করা লাভবার্ড, এটা হচ্ছে জঙ্গলি বিহারি পাখি। এক ভাই কিনছিল ওনাদের কাছ থেকে, বাসা ছেড়ে দিব দেখে বিক্রি করতেছে। তাই না? এটা প্রাইস কত যাচ্ছে? এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 5000 টাকা। 5000 টাকা। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি ভাইয়ের পাখি। তো ভাই আপনার ফোন নাম্বারটা এবং লোকেশনটা বলবেন। আর লোকেশনটা বললাম, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। 01717 জি 51 জি 3252। জি, নারায়ণগঞ্জ ফতুল্লা। ধন্যবাদ ভাই। ফোনে যদি পাইতে সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। ভাই এটা কি করতেছেন এরকম ভাবে? খেলা করছে। খেলা করতেছেন না? এটা কি শুধু আপনার কাছেই খেলবে না সবার কাছেই খেলবে? 8000। জি, এটা কি শুধু আপনার কাছেই খেলবে না সবার কাছেই সবার খেলবে? কাছে, এই যে সবার কাছেই খেলবে। আহা, এই পাখির কি পাখি বলে ভাই? সবাই যদি জানতে চায়। পাইনাপেল কোনুর। পাইনাপেল কনিউর না? আচ্ছা, এখানে চেয়ারে বসে। চেয়ারে বসছে, পাইনাপেল কনিউর চেয়ারে বসছে। হ্যাঁ, চমৎকার এবং সুন্দর রেড ফ্যাক্টর পাখি। বয়স কিরকম হচ্ছে ভাই এটার? এটা 2 বছর প্লাস। আচ্ছা, আর প্রাইস কত চাচ্ছেন? 7500 টাকা। 7500 টাকা পাচ্ছেন না? সুন্দর পাখি আছে। এছাড়া আর কি কি পাখি আছে আপনার কাছে? রেনবো লরি আছে একটা। আচ্ছা, একটা লেম্বু লরি আছে। এটাও তো টেম? এটাও ফুল টেম। এটাও ফুল টেম। ও, তুমি তো এই তো সুন্দর পাখি, চমৎকার পাখি, ভালো পাখি। এটার প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা 20000 টাকা। এটা 20000 টাকা। এটা কি মেল না ফিমেল ভাই? এটা মেল হবে। মেল হবে না? ও আচ্ছা আচ্ছা। আর কি আছে ভাই আপনার কাছে? আর কিছু এরকম? এই যে কোনুর আছে। আচ্ছা, সানকনিউরের কি রকম প্রাইস আছেন ভাই? আমার বেশিরভাগই ভাই টেম পাখি। সব টেম পাখি না? যারা টেম পাখি কিনতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি। রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টর। ও দারুণ, দুজনকে একটু বেশ সুন্দর মানাইছেও, ভালো, অসাধারণ জুটি, অসাধারণ জুটি। হ্যাঁ, চমৎকার পাখি। এটার বয়স কিরকম ভাই? এটা 3.5 বছর প্লাস। 3.5 বছর। ডিএনএ করা আছে আপনার? ডিএনএ করা আছে। ডিএনএ করা। আচ্ছা, 3.5 বছর বয়স, ডিএনএ করা আছে। জোড়াটা হলো আপনার
65,000 টাকা। জোড়াটা যাচ্ছেন 65,000 টাকা। 65,000। আচ্ছা, আরো এখানে বেশ কিছু ককাটেল পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ, কোকাটেল গুলা এটা হলো কি আপনি 8,500 টাকা। 8,500 টাকা না? জি, এটা হলো 7,500 টাকা। 7,500 টাকা। 3500 টাকা পার পিস। 3500 টাকা পার পিস। অ্যালবিনোটা ফিমেল 8,500 টাকা, লুটিনোটা মেল 4,500 টাকা, 4,500 টাকা। গ্রিন চিকটা 11,500 টাকা। গেঞ্জিটা 11,500 টাকা। আর এখানে এখানে এক জোড়া ইংলিশ বাজিকার আছে রেড আই, এটা হলো কি আপনি 12,500 টাকা। 12,500 টাকা। নরমাল বাজিকার গুলো 500 টাকা পার পিস। 500 টাকা পার পিস না? আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের পাখি। তো ভাই আপনার নামটা বলে, ফোন নাম্বারটা একটু বলে দিন। 019142912297, লোকেশন ঢাকা মুগদা কমলাপুর। আচ্ছা, আর আপনার নামটা ভাই? সোহেল রানা। সোহেল রানা। এগুলো সব ভাই সোহেল রানার পাখি। যারা আপনারা খুঁজবেন সোহেল রানা ভাইকে ফোন দিয়ে এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার পাখিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। কাসেম ভাই, এগুলো কি আনছেন আজকে? আজকে ককাটেলের বেবি আনছি ভাই। বেবি না? খালি বেবি আর বেবি, হিউজ বেবি আছে। তো এগুলোর প্রাইস কত, কিভাবে কেমনি কি? এগুলো প্রাইস 2,000 টাকা পার পিস চাওয়া হচ্ছে। 2,000 টাকা চাওয়া হচ্ছে, তার মানে দর্শকদের জন্য দামাদামি সুযোগ রাখছেন আর কি? হ্যাঁ, সুযোগ রাখা হয়েছে। আচ্ছা, যাক, ভালো, সুন্দর কথা বলতেছেন, দামাদামি করে সুযোগ রাখতে হয়েছে। এগুলা তো সুন্দর টেম হয়। আপনার কাছে কোনো টেম বার্ড আছে কিনা এমনিতে? এই যে আমার দেখেন, এই যে এই তো একটা টেম বার্ড একটা পাওয়া গেছে, খুব সুন্দর টেম বার্ড। এটা সুপার টেম। এটা সুপার টেম না? মানে ফ্লাইং করে হাতে আসবে, খাবে, সব কিছু করবে আর কি। এই তুমি একটু এদিকে আসো দেখি। হ্যাঁ, আসো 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 আসো। বন্ধুরা দেখতেছেন যে কামড় দেয় না, অনেকে আছে কামড় দেয়, তো এরকম ভাবে কামড় না দেওয়ার কারণ হইতেছে সুপার টেম হওয়ার কারণে। সুন্দর পাখি। তো ভাই এমনিতে এটার প্রাইস কত চাচ্ছেন? 8,000 টাকা চাচ্ছি। 8,000 টাকা চাচ্ছেন। একটু কম টম রাখার সুযোগ আছে কিনা ভাই? অবশ্যই আছে। আছে না? তার মানে যে দামাদামি করার সুযোগ আছে ভাইয়ের পাখি। যাক, চমৎকার এবং খুবই সুন্দর পাখি ভাই আজকে আমাদেরকে দেখাইলেন। আর কি আছে ভাই? ককাটেল আছে একদম ব্রিডিং পেয়ার, পেটে ডিম আছে অলরেডি। আচ্ছা, পেটে ডিম আছে অলরেডি? অলরেডি পেটে ডিম আছে। আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম? 7,500 টাকা চাচ্ছি। 7,500 টাকা যাচ্ছেন। আর এখানে কি আছে ভাই? এটা গ্রিন চিকনোর, গ্রিন চিকনোর আছে, জি। 8,500 টাকা। গ্রিন চিকনো 8,500 টাকা না? এখানে একটা তাহলে একটু আমরা আলোটার মধ্যে একটু দেখি আর কি। এই সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা, আর এটা ভাই? এটা এটা আপনার টেম করাই, কিন্তু এটা সুপার টেম না। এটা 5,000 টাকা চাচ্ছি। 5,000 টাকা যাচ্ছে না? ফিমেল। ফিমেল এটা না? হ্যাঁ, ফিমেল। আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে লাভবার্ড দেখা যাচ্ছে। এগুলো কত করে ভাই? লাভবার্ড 3,000 টাকা, 2,000 টাকা, 2,500 টাকা এর মধ্যে। মানে এটা বিভিন্ন রকমের দামের আছে আর কি এখানে। আচ্ছা, আর ককাটেল গুলো? ওটা সেলফি, এগুলো 2,500 টাকা পার পিস চাওয়া হচ্ছে। 2,500 টাকা চাওয়া হচ্ছে না? হ্যাঁ, আর পাইটটা 1,500 টাকা, ফোনটা 1,500 টাকা। আচ্ছা, আর লাভবার্ড গুলো মানে এইগুলো? জাপানি টিসিপি গুলো 2,000 টাকা। আচ্ছা, আর নরমাল গুলো 1,000 টাকা পার পিস। নরমাল গুলো 1,000 টাকা পার পিস। হলুদ গুলো 500 টাকা পার পিস চাওয়া হচ্ছে। হলুদ গুলো 500 টাকা পার পিস চাওয়া হচ্ছে। এই হচ্ছে ভাইয়ের পাখি। ভাই এগুলো কি আবার কোয়েল পাখি আনছেন নাকি? কোয়েল পাখি, হ্যাঁ কোয়েল পাখি আনছি। এগুলো কেমনি কি দাম? এগুলো আপনার 100 টাকা পার পিস। 100 টাকা পার পিস? হ্যাঁ, পার পিস। আচ্ছা, এই হচ্ছে আজকে মাশাআল্লাহ দিলে কাসেম ভাইয়ের পাখি। তো কাসেম ভাই নাম্বারটা একটু বলবেন? 0167 জি 459 জি 4455। জি। আচ্ছা, ধন্যবাদ ভাই।